আসসালামু আলাইকুম। ইজি টাইনি ওয়ার্ল্ডের আরেকটি নতুন রেসিপি দেখার জন্য আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজ আমি আপনাদেরকে কিভাবে সহজ পদ্ধতিতে হালিম তৈরি করতে হয় তা দেখিয়ে দিব। তো চলুন আমরা দেখে নিই কীভাবে হালিমটি তৈরি করব। প্রথমে আমি একটি বাটিতে হালিম মিক্স নিয়ে নিচ্ছি। আমি এখানে 1 কাপের মতো হালিম মিক্স নিয়ে নিয়েছি। আর এই হালিম মিক্সটুকু আমি ফুটন্ত গরম পানি দিয়ে 1 ঘন্টা ভিজিয়ে রেখে দেব। অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যে পানিটি যেন ভালো মতো গরম হয়ে থাকে, যেন হালিমটি ভালো মতো মিক্স হয়ে যায়। তো আমি একটি চামচ দিয়ে ভালো মতো নেড়ে নিচ্ছি যেন কোনো লাম্পস না থাকে। দেখুন অনেক ভালো মতোটি নেড়ে নিতে হবে। সো আমি এখানে একটি ফ্রাইং প্যানে প্রথমে পেঁয়াজ ভেজে নিচ্ছি। ভালো মতো পেঁয়াজকে ব্রাউন হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। আমি এখানে হাফ পেঁয়াজটুকু ভেজে বেরেস্তার উপরে দেওয়ার জন্য তুলে নিচ্ছি। আপনারা চাইলে আলাদা করেও ভেজে নিতে পারেন। সো আমি এখানে আগের থেকে রেঁধে রাখা গরুর মাংস দিয়ে দিচ্ছি। গরুর মাংসটুকু ভালো করে পেঁয়াজ ও তেলের সাথে ভেজে নিতে হবে। ভালো মতো নেড়েচেড়ে এটি ভেজে নেব আমি। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার পর পাশের বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। আর এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। তো আমি এখানে প্যাকেট মশলার আধুনিক যে হালিম প্যাকেট মশলাটুকু আছে সেটি দিয়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি। ভালো মতো মিক্স করে এটি নিতে হবে যেন সবগুলো মাংসের সাথে মশলাটি ভালো মতো গায়ে একবারে লেগে যায়। দেখুন এই পর্যায়ে দেখুন মাংসটি কি সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। আর এই পর্যায়ে দেখুন আপনাদের অনেক সুন্দর একটি স্মেল আসবে। যখন এই স্মেলটি চারদিকে ছড়িয়ে যাবে তখনই বুঝবেন আপনাদের মাংসটি রেডি হয়ে গিয়েছে। তো আমি আগে থেকে যে হালিম মিক্সটুকু ভিজিয়ে রেখেছি তা দিয়ে দিচ্ছি। ভালো মতো হালিমের ডালগুলো এবং মাংস ভালো মতো মিক্স করে নিতে হবে। আমি এইভাবে কিছুক্ষণ রেখে দিয়েছি যেন মাংস আর ডালগুলো একটু কষে আসে। তারপর এর মধ্যে আমি অল্প একটু ফালি করে রেখে দেওয়া কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের ঝাল অনুযায়ী দিয়ে দিবেন। আমি আমার ঝালের তেজপাত অনুযায়ী আমি দিয়ে দিয়েছি। এটিও ভালো মতো এখন দিয়ে ভালো মতো মিক্স করে নিতে হবে। তো আমি এখানে পরিমাণ মতো পানি দিয়ে নিচ্ছি। আমি এখানে 4 কাপের মতো পানি ইউজ করে নিয়েছি। এখন ভালো মতো পানি এবং মাংস আর ডালের মিক্সচারটুকু ভালো মিক্স করে নিতে হবে। ভালো মতো নেড়ে চেড়ে মিক্স করে নিতে হবে যেন কোনো লাম্পস না থাকে। আমার এই ডালটুকু সিদ্ধ হতে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো লেগেছে। আপনারা আপনাদের আন্দাজ অনুযায়ী এটি সিদ্ধ করে নেবেন। তো আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে নিচ্ছি। লবণ দিয়েও ভালো মতো মিক্স করে নিব।
ভালো মতো মিক্স করে নেওয়ার পর এখন আমি এটি ঢাকা দিয়ে 5 মিনিটের জন্য রেখে দিচ্ছি। 5 মিনিট পর আমি ঢাকনাটুকু তুলে আবার নেড়ে নিচ্ছি। ভালো মতো নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে প্রায় 20 মিনিটের মতো রেখে দিয়েছি। 20 মিনিটের মধ্যে আমাদের হালিমটুকু রেডি হয়ে যাবে। দেখুন কত সুন্দর ঘন হয়ে গিয়েছে। আমি এই পর্যায়ে নামিয়ে নেব। অনেক সুন্দর একটি স্মেল বের হবে। দেখুন স্ট্রাকচারটি কত সুন্দর হয়েছে। আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি যেন সব দিকে একই রকমের স্ট্রাকচারটুকু হয়ে যায়। আমি এখন হালিমটুকু একটি বাটিতে তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। এখন উপরে আমি পেঁয়াজ বেরেস্তা করে দিয়ে দিচ্ছি। যে পেঁয়াজগুলো আমি বেরেস্তা করে রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। উপর দিয়ে আমি কিছু স্লাইস করে রাখা জিঞ্জার সুন্দর মতো সৌন্দর্যের জন্য ও একটু টেস্টের জন্য দিয়ে দিচ্ছি। এখন আমি কাঁচা মরিচ দিয়ে দিলাম। আর টেস্টের জন্য আমি এখানে উপরে স্লাইস করে রাখা লেবুটুকু দিয়ে দেব। আই হোপ আপনাদের এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমার এই ভিডিওটিতে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না।